হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখবেন আপনাদের সকলকে স্বাগতম। রাজধানী বিমানবন্দর সড়কে মিরপুর ফ্লাইওভারের দিকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর আন্ডারপাসটি খুলে দেওয়া হয়েছে। এখানে 4টি লম্বা সুড়ঙ্গ রয়েছে। আজকের এই আন্ডারপাসের ভিতরে পুরো অংশটি ঘুরে দেখব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সামনের দিকে হচ্ছে আন্ডারপাস এর প্রবেশের একটি পথ। এখানে দেখা যাচ্ছে এসএস পাইপ বেঞ্চ করা হয়েছে এবং কিছু গাছ লাগানো হয়েছে। এবার আন্ডারপাসটির ভিতরে চলে আসলাম। এই আন্ডারপাসটির নাম হচ্ছে সুর সপ্তক। আন্ডারপাসের ডান দিকের অংশে বনানী গুলশানের দিকে গেছে এবং বাম দিকের অংশটি ক্যান্টনমেন্ট রেল স্টেশনের দিকে গেছে। ডান দিকের এই অংশটি দেখা যাচ্ছে প্রশস্ত সিঁড়ি রয়েছে, এছাড়াও চলন্ত সিঁড়ি লিফটও রয়েছে। সামনের দিকে একটা বড় ডিসপ্লে বোর্ড দেখা যাচ্ছে। এই আন্ডারপাসের প্রতিটি অংশে সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত, আর সিসি ক্যামেরার দৃশ্যগুলো দেখা যাচ্ছে বোর্ডের মধ্যে। আন্ডারপাসে চলার পথে দেখা যাবে অনেক ছবি ফ্রেম করে রাখা হয়েছে। এই ছবিটি তোলা হয়েছিল সুবর্ণচর, নোয়াখালী থেকে। আন্ডারপাস দিয়ে চলার পথে কিছু স্থানে দেখলাম প্রাথমিক চিকিৎসার কিছু সরঞ্জাম রাখা রয়েছে। এই আন্ডারপাসটিতে 42 মিটার লম্বা 4টি সুড়ঙ্গ। এই 4টি সুড়ঙ্গের মুখেই আন্ডারপাসের প্রবেশ ও বের হবার পথ। এটির নকশা এমনভাবে করা হয়েছে যেন ভিতরে দিকের অনায়াসে সূর্যের আলো প্রবেশ করতে পারে। এখানে এসে দেখতে পেয়েছি পথচারীদের সুবিধার জন্য চলন্ত সিঁড়ি, লিফট রয়েছে। এছাড়াও আন্ডারপাসটিতে হুইল চেয়ার বা ট্রলি নিয়ে ওঠার জন্য ব্যবস্থা রয়েছে, যাতে করে বয়স্ক, প্রতিবন্ধী বা বিশেষত শিশুরা সহজেই আন্ডারপাসটি ব্যবহার করতে পারেন। এই আন্ডারপাসটি নির্মাণে ব্যয় হয়েছে 57,42,00,000 টাকা। এই ধরনের আন্ডারপাস বাংলাদেশে এই প্রথম। এটির দৈর্ঘ্য 135 মিটার এবং প্রস্থ 5 মিটার। এর অভ্যন্তরে ত্রিকোণাতির দৃষ্টিনন্দন সুরসপ্তক ডোম, 320 মিটার র্যাম এবং 678 মিটার ফুটপাত এবং 763 মিটার বাউন্ডারি ওয়াল রয়েছে। এখানে যে অংশ, এটি বিমানবন্দর সড়কের নিচের অংশ। এরকম একটি আন্ডারপাস বিমানবন্দর রেল স্টেশনের সামনের দিকে করার কথা রয়েছে, যেখানে বিআরটি লাইন্সের বিমানবন্দরের প্রথম টার্মিনালটি হবে। এখানে যে ছবিটি দেখা যাচ্ছে এটি ঢাকা বিমানবন্দরের। আন্ডারপাসটিতে অসংখ্য ছবি দিয়ে সাজানো হয়েছে। এই ছবিটি তোলা হয়েছে বরিশালের শাপলা থেকে। 12 জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই আন্ডারপাসটি চালুর ঘোষণা দেন। এখানে বাম দিকের অংশে চলন্ত সিঁড়ি এবং লিফট রয়েছে। এবার এখান থেকে উপরের দিকে উঠে আপনাদের বাইরের দৃশ্যগুলো দেখাই। উপরের অংশে গ্লাস রয়েছে, যার কারণে ভিতরের দিকে আলো প্রবেশ করছে। ডান দিকের অংশে সিঁড়িটি দেখা যাচ্ছে অনেকটাই প্রশস্ত। আমাদের দেশে যখন পাতাল রেল হবে, সেটির স্টেশনে যাওয়ার দিকটিও দেখতে অনেকটা এরকমই হবে। ডান দিকের অংশ হচ্ছে বিমানবন্দর সড়ক। বিমানবন্দর সড়কটি ঢাকার একটি গুরুত্বপূর্ণ ব্যস্ততম সড়ক। এতদিন সড়কটির এপার থেকে ওপারে যাওয়ার জন্য যানবাহনগুলোকে থামিয়ে
তারপর হেঁটে রাস্তা পার হতে হতো, যেটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ। এই আন্ডারপাসটি নির্মাণ হওয়ার ফলে রাস্তা পারাপারের সে দুর্ভোগ এবং দুর্ঘটনার ঝুঁকি কমবে। আন্ডারপাসটির উপরের অংশ থেকে নিচের দিকে যাওয়ার জন্য এটি হচ্ছে লিফট। এখানে বাম দিকে এই অংশটি চলে গেছে কুর্মিটোলা হসপিটালের দিকে। আন্ডারপাসটি দিয়ে যখন এপার দিয়ে ওপার যাচ্ছিলাম অনেক ছবি দেখতে পাচ্ছিলাম, যা খুব ভালো লাগতেছিল। এখানে যে ছবিটি দেখা যাচ্ছে এটি হচ্ছে আহসান মঞ্জিল। এই আন্ডারপাসটি নির্মাণের সাথে জড়িয়ে আছে খুবই দুঃখজনক স্মৃতি। 2018 সালে 29 জুলাই রাজধানী বিমানবন্দর সড়কে জাবালে নূর পরিবহনের একটি বাসের বেপরোয়া প্রতিযোগিতায় প্রাণ হারায় শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের 2 শিক্ষার্থী দিয়া ও রাজীব। এই ঘটনার পর 9 দফা দাবিসহ সড়কের শৃঙ্খলা ফেরাতে রাজপথে নামে হাজারো শিক্ষার্থী। এরপর শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ সংলগ্ন আন্ডারপাস নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এই ছবিটি ঢাকা রংপুর হাইওয়েতে তোলা হয়েছিল। আন্ডারপাসটি খুবই পরিষ্কার দেখতে পেলাম। আমার মতে কিছু ডাস্টবিন রাখা দরকার, যেন কেউ ময়লা আবর্জনা ফেললে ডাস্টবিনে ফেলে। এখানে লেখা রয়েছে মোহনগঞ্জ হাওর নেত্রকোনা। এই আন্ডারপাসটি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আমাদের সকলের দায়িত্ব। এই ছবিটি হচ্ছে হোসেনি দালান। ডান দিকের এই অংশের ছবিটি হচ্ছে সুন্দরবন খুলনা। আন্ডারপাস নির্মাণের কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এখানে তার একটি ছবি রয়েছে। এটি হচ্ছে রায়ের বাজার বধ্যভূমি একটি ছবি। আন্ডারপাসের এপার থেকে ওপারে যাওয়ার পথে অনেক ছবি দেখা যাবে, যা আপনাদেরকে মনোমুগ্ধকর করবে। এখানে লেখা রয়েছে হিমছড়ি কক্সবাজার। ঢাকা রংপুর হাইওয়ে, এখন এটি 4 লেনের কাজ চলছে। এক কথায় আন্ডারপাসটি অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।